মেশিন সম্পূর্ণ চালু, জাপানি। এটার ওজনটা খুব হেভি, আমি খুব ভালো মানে সিঁড়ি চালালে বডি ব্যথা করবে না। কমার্শিয়াল ডিজিটাল আয়রন ক্যালেন্ডার, এই যে সম্পূর্ণ ডিজিটাল, এরকম হলে কমে দেওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে প্যানাসোনিক মেড ইন জাপান। আবার এটাও কম আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়া ফার ঘন্টায় 15 লিটার সবকিছু অরিজিনাল। 220 আইস মেকার, এগুলো পাবে আপনার। ফ্যানগুলো কাছে থেকে দেখাই দিই, কত করে জানি পড়বে বললেন? এই যে দেখেন, ওই যে গাছ কাটা, এটা হলো চিলার, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড, একদম 11,000 করে নিতে পারবে। এই যে এগুলো ভিতরে অনেক জায়গা, এটা দেখেন ডাবল কম্প্রেসর, এখানে ভিতরে ডাবল কম্প্রেসর। এটা হচ্ছে আপনার ফুল একটন সাইনকো জাপানিসে কাঠের বডি আছে। হ্যাঁ এটা জি অল মডেল, হট ফট আছে, এসএসএ দেখো আছে এলজি, এলজি ইনটেক। এখানে আছে আপনার হিটার, আবার এই মধ্যে এটাও বিমান মধ্যে থেকে পাইছে। আর এটা হলো চুলা, হ্যাঁ এখানে 7 কেজি অনেক ডাইন আছে। এই মধ্যে চাইলে এটা রং স্প্রে করে জিনিসটা প্রাইস হবে, জিনিস অরিজিনাল। এগুলো যে নরমালি যে এটা যেমন 4000 টাকা বলছি, ওয়াও সুন্দর জিনিসটা। ন্যাশনাল জাপান ওয়াটারপ্রুফ ওয়াশিং মেশিন, এটা মেড ইন জাপান। এই যে দেখেন মেড ইন জাপান, এটা 12 ভোল্টের 220 লিটারের ডিপ ফ্রিজ। এটা ওটার থেকে এটা একদম ফ্রেশ। এটা হচ্ছে রাশিয়ান, 1000 টাকা, এগুলো নিলে 500 টাকা, এটা নিলে 1000 টাকা। এটা হচ্ছে আপনার টেবিল টেনিসের একটা আছে আপনার, ও টেবিল 7 কেজি, এটা দাম পড়বে 2800। এসি হাফ টন, এয়ার কুলার নাই, জাহাজ এয়ার কুলার আগে বলছিলাম 10000 টাকা কনভার্ট ছাড়া, এখন ইনস্ট্যান্ট গিজার আছে। আচ্ছা, দাম পড়বে 3000 এসি মোটর ফাম্বার, গাড়ি ফাম্বার, সুন্দর রাউন্ড শেপ, রাউন্ড শেপ, কি মডেল পড়বে? পোলার 500। স্পেন ওল্ড মডেলের, কিন্তু জিনিসটা অরিজিনাল। দাম পড়বে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি থাকছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের উপর, যেখানে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীগুলো পাবেন। তাছাড়া এখানে আপনারা কিছু ঘাস কাটার মেশিন পাবেন, যে মেশিনগুলো বিমানবন্দরের টেন্ডার থেকে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ দোকানটি মাদাম বিবির হাট, সোনারগাঁ পেট্রোল পাম্প, KSRM অক্সিজেন প্ল্যান্টের বিপরীতে ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে বেশ কিছু ফ্রেশ কোয়ালিটির মালামাল রয়েছে। আসুন আপনাদের দেখে দিই সেই সকল মালামালগুলো কী কী, আর সেগুলো ভাই কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন। চলেন কি দেখাবেন ফার্স্টে? একটা নতুন মেশিন আছে। দর্শকদের যারা আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে সকল দর্শককে আন্তরিক ধন্যবাদ। এই যে নতুন একটা মেশিন আপনার, আমি এটা বিমানবন্দর থেকে টেন্ডারে পাইছি। এটা হচ্ছে আপনার ঘাস কাটার মেশিন, মানে বিমানবন্দর থেকে টেন্ডারে পাইছেন? ঘাস কাটার মেশিন সম্পূর্ণ চালু, জাপানি। মানে শুধু ঘাস কাটবে নাকি ধানও কাটতে পারবে? না, শুধু ঘাস কাটবে। আচ্ছা, এটা দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে। আচ্ছা, এই ঘাস কাটার মেশিনটা যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে হবে। এটা হলো বিমানবন্দর থেকে টেন্ডারে পাওয়া হয়েছে, চালু আছে না? আচ্ছা ঠিক আছে, তারপর এরপরে একটা বড় ডিপ ফোর ডোর, এটা হচ্ছে আপনার কোরিয়ান, সম্পূর্ণ চালু অবস্থায়, হাফ ডিপ হাফ নরমাল। যদি কেউ নিতে চাই আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। আর তারপরে এসি থেকে শুরু করি, আপনার হচ্ছে ফুল স্টোন এসি, আপনার 1 টন, এটার দাম পড়বে আপনার 23,000 টাকা। 1 টনের? হ্যাঁ, নন ইনভার্টার। আর এটা হচ্ছে ইনভার্টার 2 টন, ইনভার্টার 2 টন ডাইকিং, ওটার দাম পড়বে আপনার 52,000 টাকা। 2 টনের এটা ইনভার্টার, এটা হলো 52,000 পড়বে। হ্যাঁ, ডাইকিং মেড ইন থাইল্যান্ড, সম্পূর্ণ চালু অবস্থায়। এখানে আছে হায়ার 2 টন, হায়ার 2 টন দাম পড়বে আপনার 35,000 টাকা। এটা হচ্ছে হট কুল। আচ্ছা, আর এটা হচ্ছে ফিলিপস 2 টন, দাম পড়বে আপনার 42,000 টাকা ফিলিপস। আর হচ্ছে গ্রি 2 টন, দাম পড়বে আপনার 45,000 টাকা। এগুলো একটু প্রাইস। আমার কাছে ভালো মানের এসি আরো আছে, এখান থেকে দেখাতে পারবো। এটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন দুইটা আছে, 10 কেজি। এটা হলো ম্যানুয়াল ওয়াশিং মেশিন 10 কেজি, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা। 10 কেজির দাম 10,000। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকোয়া এসি 1 টন, ফিলিপস আছে, মিলি আছে। অ্যাকোয়া
এসি 1 টন, এটার দাম পড়বে আপনার 23,000 টাকা। এখানে ফিলিপস হবে 20,000 টাকা, মিডিয়া পড়বে 22,000 টাকা। আচ্ছা, এই মিডিয়া এটা পড়বে কত? 22,000 টাকা। 22,000। আর একটা ফিলিপসে? হ্যাঁ, সম্পূর্ণ রানিং হবে। ফিলিপস এটা কত পড়বে? ফিলিপস পড়বে 20,000 টাকা। 20 পড়বে। 1 টন? এগুলো কি সব 1 টন? 1 টন। 1 টনের এগুলো। আচ্ছা, ওয়াশিং মেশিন গুলো দেখে যাই। এটা হলো ওয়েস্ট ব্র্যান্ডের। হ্যাঁ, এটা নাই, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 6 কেজি। 6 কেজি, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। আচ্ছা, আমি একটু দেখাই দিই ভালো মতো। হ্যাঁ, 6 কেজি अवेलेबल আছে আমার কাছে। তো অনেকগুলো 6 আছে। কেজি পড়বে 13,000 টাকা। 6 কেজি এখানে যা যা আছে সব 13,000। আচ্ছা, একটা আছে তো ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং মেশিন, হচ্ছে মাইক্রো। মাইক্রো হচ্ছে একদম আছে, ফ্রেশ আছে। ওটার দাম পড়বে আপনার 20,000 টাকা। এটা আবার 7 কেজি। আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান না? জি, জি, জি। আর এখানে একটা আছে এসএস ফ্রিজ, এটা এসএস ফ্রিজ, সিলার ফ্রিজ। এখানে তাক আছে, উপরে তাক রেখে দেওয়া আছে, আপনার দিতে হলে দিয়ে দেবো। এটা হচ্ছে সম্পূর্ণ সিলার ফ্রিজ। আচ্ছা, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। 25। হ্যাঁ, আর এখানে সম্পূর্ণ এটা তিনের না, এগুলো হচ্ছে এসএস। যদি কেউ নিতে চাইলে 1,000 টাকা, আর এগুলো পড়বে 2,000 টাকা। এটা হ্যাঁ, একদম ভালো। এরকম অনেক আছে মাল, আরো টাকাতে পাবো। আর এই ফ্যানগুলো করবে আপনার ফালে সম্পূর্ণ চালু, বার্জাস আছে, সবগুলো ইন্ডিয়ান। ও, এখানেও আছে। 2,500 টাকা, অনেক ফ্যান আছে দেখেন। আড়াই একদম করে fresh, পড়বে। হ্যাঁ, ওই ওখানেও আছে, ওখানেও আছে। ওই যে ওখানেও আছে অনেক। হ্যাঁ, অনেক ফ্যান আছে। এখানে মেশিন আরেকটা দেখাচ্ছি আবার। সিঁড়িগুলো আগে আমি 40,000 চাইছিলাম, এখন কেউ যদি দুইটা একসাথে নেয় 35,000 টাকা দিয়ে মানে দিবে। এখানে দুইটা সিঁড়ি আছে। হাইট হচ্ছে 20 ফুট। আচ্ছা, হ্যাঁ, ডাবলে দুইটা। দেখেন ওজন হচ্ছে প্রায় 30-35 কেজির মতো হবে ওজন। খুব ভালো মানে সিঁড়ি, কেউ নিতে চাইলে দুইটা একসাথে 35,000 টাকা দিয়ে দিবে। আর এখানে রুম হিটার এখন তো আর শীত চলে গেছে, 7,000 টাকা করে কেউ যদি নিতে চাই। এখানে বড় গিজার আছে 740 লিটার, কেউ নিতে চাইলে ফুটের মধ্যে আলাপ করে নিতে পারবে। এটা পড়বে আপনার এলজি হচ্ছে মেড ইন কোরিয়া, এর দাম পড়বে 8,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্পেন ওল্ড মডেলের, কিন্তু জিনিসটা অরিজিনাল, এটার দাম পড়বে 4,000 টাকা। এটার থেকে এটা আনকমন, এটা হচ্ছে আপনার প্যানাসোনিক মেড ইন জাপান, একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে আপনার ডিপটা একটু বড়, এটার দাম পড়বে 9,000 টাকা। অনেকেই বলতে পারে এত দাম কেন, কিন্তু জিনিসটা জিনিসটা অরিজিনাল। এগুলো যে এটা যেমন 4,000 টাকা বলছি, এরকম হলে কমে দেওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে প্যানাসোনিক মেড ইন জাপান। আবার এটাও কম আছে, এটা আপনার 7,000 টাকা পড়বে, বড় ফ্রিজের থেকে বড় ফ্রিজ। এই জন্য জিনিস কোয়ালিটি ফুল ভালো, কিন্তু দাম একটু বেশি। এই যে ফ্রেশগুলো মাল, এগুলো 8,000 টাকা, এটাও 8,000 টাকা, আবার এটা পড়বে 8,000 টাকা। এটা তো বেশি ফ্রেশ না, এটা তো ট্যাপ আছে, ফ্রেশ আছে, বডি টাইপ পাই না, এটা ফ্রেশ আছে, এটা বড় আবার, এটার জন্য 8,000 টাকা বলে দিয়েছে। আর এটা দেখেন একদম ফ্রেশ মাল এগুলো। আর এখানেও একটা আনকমন ফ্রিজ আছে, আপনি একটু খুলে করে দরজা খুলে দেখেন। হ্যাঁ, হিটাচি কিন্তু মেড ইন জাপান, এই যে দেখেন, অনলি ইউজ মেড ইন জাপান। এটা জাপানিদের জন্য বানাইছে। এটা হচ্ছে আপনার অনেক ফ্রেশ। হ্যাঁ, এটা ডিস্টিল ওয়াটার, একটা আপনার অটোমেটিক পানি দেবে, পানি দিতে হবে না। আচ্ছা, এটা ডিস্টিল ওয়াটার আপনাকে অটোমেটিক দেবে, মানে নিজেই আসবে পানি? নিজেই আসবে, আপনি নিয়ে খেতে পারবেন শুধু। আচ্ছা আচ্ছা, তাহলে তো ডিস্টিল ওয়াটার। হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার। হ্যাঁ, 315 লিটার, 315 লিটার। এই যে, আর এটা হচ্ছে আপনার এই যে ডিপ। হ্যাঁ, আর এটা হচ্ছে আইস মেকার আছে, দেখেন আইস মেকার। ও, এটা দিয়ে আইস তৈরি হবে? হ্যাঁ, আইস তৈরি হবে। এটা আইস, নিচে আবার ডিপ, দেখেন। ও আচ্ছা আচ্ছা, মানে উপরে আইস তৈরি হবে আর নিচে ডিপ। সম্পূর্ণ আনকমন, বাংলাদেশে এখনো আসে নাই। আপনি দেখতে পারেন যে শুধু অনলি জাপানের জন্য। অনেক সুন্দর। হ্যাঁ, গোল্ডেন কালার, একদম ফ্রেশেবল ইনভার্টার। এটা কেউ নিতে চাইলে পড়বে 45,000 টাকা। 45। এটা তো অনেক সুন্দর। এটা রং করছে না এতই সুন্দর? না, একটু দাগ পড়ছে, যে নামানোর সময় একটা হালকা রং দিছে, আর কোথাও না, শুধু ধরা যায়। একদম ফ্রেশ আছে। এটার দাম পড়বে আপনার 8,000 টাকা। 8,000 পড়বে। এটা ডাইও হচ্ছে আপনার বিশেষ সারা ফ্রিজ, দেখেন। আর একটা সাইনিও আছে, এটার দাম পড়বে আপনার 7,000 টাকা। আচ্ছা, এটা একটু পুরনো হয়েছে এই জন্য। আর এই আমার কাছে বড়গুলো পড়েছে অ্যারক্স অস্ট্রেলিয়া, এগুলো আমি কম দামে দিয়ে দিব, চালু অবস্থায় আছে, সম্পূর্ণ আছে, কিন্তু অল মডেল একটা 12,000 টাকা করে দিয়ে দেবে। 12 করে পড়বে। হ্যাঁ, এটা অনেক বড়, হাই, দেখেন, এটাও 12,000 টাকা দিয়ে দেবো। এটা আসেন প্রাইস, কেউ যদি নিতে চাই তাহলে আমি দিয়ে দেবো। আচ্ছা, দেখেন একদম প্রাইস আছে ভিতরে। আর এখানে আপনারা একটা রানিং সাইকেল আছে, এটা হচ্ছে এখানে একটা সাইকেল আছে।
এই ম্যাটেরিয়ালতে সাগর যাবার সময় এটা আপনার বডি ব্যথা করবে না, এটা চালালে বডি ব্যথা করবে না। এটা আমি আগে 18,000 টাকা বলছিলাম, এখন আপনার 15,000 টাকা দিয়ে দেবো। 15 হলে দিবেন? হ্যাঁ, এটা দুইটা ব্রাঞ্চ আছে, একটা এটার দাম পড়বে 4,000 টাকা, একটার দাম পড়বে 5,000 টাকা। আর এই ছোট ছোট ঘাস কাটার মেশিনগুলো? ঘাস কাটার মেশিন ফোনের মাধ্যমে আলাদার মাধ্যমে নিয়ে যাচ্ছে। এখানে আরো দুইটা ঘাস কাটার মেশিন আছে, আমি সব আইটেম পাচ্ছি বিমানবন্দর থেকে। এগুলো খুব উন্নত মানের। চালু আছে। এখানে একটা কমার্শিয়াল ডিজিটাল আয়রন ক্যালেন্ডার আছে, এই যে কমার্শিয়াল ডিজিটাল আয়রন ক্যালেন্ডার। এই যে সম্পূর্ণ ডিজিটাল স্ক্রিন, এটা 4 ফুট 3 পেজে 220। আচ্ছা, কেউ নিজে নিতে চায় তাহলে ফোনের মাধ্যমে নিতে পারবে। অনেক বড় না? হ্যাঁ, অনেক বড়, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে। জিনিসটা হেবি সুন্দর, একদম ফ্রেশ। ফ্রেশ, একদম ফ্রেশ, সবকিছুই ফ্রেশ। আমি দেখাই দিই। আয়রন রোলার না? হ্যাঁ, আয়রন রোলার। এটা ফোনে যোগাযোগ করতে হবে। এখানে একটা ডিপ ফ্রিজ আছে আপনার, এটা খারা ডিপ ডিপ। ফ্রিজ? ওয়াও, সুন্দর ডিপ ফ্রিজটা, একদম ফ্রেশ আনকমন। ছোটখাটো ড্রায়ার আর কি। সব 3টা টায়ার আছে, 4টা, 1 2 3 4, 4টা টায়ার আছে ডিপ ফ্রিজ। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। 15? হ্যাঁ, 15,000 টাকা। এখানে অরিজিনাল যা আছে 2000 টাকা কনভার্টার সহ। এটা হচ্ছে ন্যাশনাল জাপান ওয়াটারপ্রুফ ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন? হ্যাঁ, ওয়াটারপ্রুফ। মানে আপনি ট্রান্সফরমার সহ দিবেন? হ্যাঁ, ট্রান্সফরমার সহ দেব। এটার দাম পড়বে 20,000 টাকা, ট্রান্সফরমার সহ। কত কত কেজি? এটা হচ্ছে 7 কেজি, 7 এই কেজি। কনভার্টার সহ। আচ্ছা, এটা কনভার্টার কেউ যদি সিঙ্গেল নিতে চায়, আমার অনেক আছে, এর দাম পড়বে 3,500 টাকা। আচ্ছা, এগুলো হ্যাঁ, এগুলো। আর এটা 2000 বিয়েরটা পড়বে হলো 3.5, আর 1000 বিয়ে পড়বে 3,000 টাকা। আচ্ছা, এগুলো তো আগেই বলছি রে, এগুলো দাম তো এখানে এগুলো 6 কেজি তো বললেন, কত করে জানি নিতে পারবে? 13,000 টাকা। 13,000 করে নিতে পারবে। এই যে এগুলো সব ওয়াশিং মেশিন। এখানে একটা হচ্ছে অরিজিনাল জাপানি টিভি, হ্যাঁ, ডিজিটাল হাইভিশন শার্প। শার্পে দুই পাশে দুইটা সাউন্ড বার আছে, এই যে সাউন্ড বার আছে। অরিজিনাল জাপান এখানে লেখা আছে। হ্যাঁ, এটার ওজনটা খুব হেভি, আমি আলগাতে পারি না। ওটার দাম পড়বে 20,000 টাকা কনভার্ট সহ। আচ্ছা, 110 মানে ট্রান্সফরমার সহ পড়বে 20,000। এটা মনিটর প্লাস টিভি। আচ্ছা আচ্ছা, সুন্দর টিভিটা। হ্যাঁ হ্যাঁ, টিভিটা হেভি ওজন, মাইকটা তো অনেক বড়, হেভি ওজন আলগাতে পারি না। ও উঠানো যায় না? না, মিনিমাম আমার মনে হয় স্মার্ট নাকি? না না না, নন স্মার্ট, ডিজিটাল হাই ভিশন। এখানে স্ক্রিনটা দেখেন, আপনি ক্লিয়ার দেখতে পাবেন। এই যে সাউন্ড, দুই সাইডে দুইটা সাউন্ড বার আছে বড় বড়। এই যে সাউন্ড বার দুইটা, এই যে এই পাশে একটা আছে আর ওই পাশে আরেকটা আছে। আর একটা হচ্ছে আপনার 12 ভোল্টের মাইক আছে, বিশাল মাইক। গাড়িতে চালাতে পারবে। এটা মেড ইন জাপান, এই যে দেখেন মেড ইন জাপান। এটা 12 ভোল্টের আপনার মাইকে দিয়ে স্পিকার সহ আছে, এই যে দেখেন, এই যে স্পিকার। ব্যাটারি আছে এটাতে? হ্যাঁ আছে, এখন চালু আছে? ফুল আছে, কিন্তু আমার ব্যাটারি নাই বিধায় আমি দেখাতে পারছি না, চালু আছে। আচ্ছা, এটা কত পড়বে? এটা পড়বে আপনার 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা ফিক্স। এখানে একটা ডিপ ফ্রিজ আছে, এগুলো হলো ডিপ ফ্রিজ, 220 লিটার। 220 লিটারের ডিপ ফ্রিজ। এটা আবার 110 কনভার্টার সহ পড়বে আপনার 15,000 টাকা। ট্রান্সফরমার সহ 15,000 পড়বে। 220 লিটার। আচ্ছা, ফ্রন্ট এটা মাইক্রো দেখেছিলাম, এটা ওটার থেকে এটা একদম ফ্রেশ। এটা হচ্ছে রাশিয়ান 7 কেজি, একদম ফ্রেশ দেখেন। আর এটার দাম পড়বে ফিক্স 25,000 টাকা। 25 পড়বে না? আমার মালগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, আমি কোয়ালিটি ফুল মাল ছাড়া রাখি না। এগুলো কি মিটার গুলো? এটা হচ্ছে অ্যাভোমিটার, এটা হচ্ছে 4 ফুট অ্যাভোমিটার। কেউ নিতে চাইলে 1,000 টাকা, 1,000 টাকা। এগুলো নিলে 500 টাকা, এটা নিলে 1,500 টাকা। এটা হচ্ছে ডিজিটাল, আচ্ছা, চালু আছে এটা। আর এগুলো নিলে 500 টাকা। আর এখানে একটা মিটার আছে, ওয়াটার মোটর আছে, সম্পূর্ণ দাম বলবে 4,000 টাকা। 4,000 টাকা। আর এটা হচ্ছে আপনার টেবিল টেনিসের একটা আছে আপনার। ও টেবিল টেনিসের নেট। হ্যাঁ হুম, এটি কেউ নিতে চাইলে 500 টাকা। আচ্ছা। আর ম্যানুয়াল ওয়াশিং মেশিন এটা? ম্যানুয়াল ওয়াশিং মেশিন সার্ফ, এটা 7 কেজি। এটার দাম পড়বে 8,000 টাকা, ফ্রেশ আছে টাকা। 7 কেজি 8,000 পড়বে? জি জি, এক সম্পূর্ণ চালু 20। এখানে একটা আছে আপনার লেভেন্টিং মেশিন, এটা কেউ নিতে চাইলে 2,000 টাকা পড়বে, মেড ইন কোরিয়া। এখানে এটা হচ্ছে হাফ টন। এটা কি এসি নাই? এসি হাফ টন। এয়ার কুলার নাই, জাহাজে এয়ার কুলার পড়ে না। কেউ যদি বলে যে জাহাজে, এগুলো ভুল কথা, জাহাজে এয়ার কুলার পড়ে না। এয়ার কুলার বিক্রি করে জাহাজে।
এই এসি ছোট এসিটা কত? হাফ টনের 15,000 টাকা। 15,000 টাকা পড়বে। সেম দুইটা আছে, এটা দুইটা আছে না পোর্টেবল এসি। এটা হচ্ছে তোশিবা জাপানি, এটা পোর্টেবল এসি। হ্যাঁ পোর্টেবল এসি জাপান। কেমন সুন্দর তো, সুন্দর। এটা জাপান, মেড ইন জাপান, তোশিবা সম্পূর্ণ চালু, ঠান্ডা দেখে নিতে পারবেন। আর এটার দাম পড়বে আপনার 17,000 টাকা। এটাও 1 টন? না, এটা হচ্ছে 1 টন। 1 টন বাতি বলার দরকার নেই। আর এটা কি? এটা হচ্ছে আপনার ওই যে কম্পোস্ট করার যে মেশিন। ও আচ্ছা, আগে বলছিলাম 10,000 টাকা কনভার্ট ছাড়া, এখন কনভার্ট সহ আপনার 10,000 টাকা দিয়ে দেবেন। মানে ট্রান্সফরমার সহ আপনি 10,000 টাকা দিবেন। মানে এটা দিয়ে ওই যে ঘাস তরকারি করবেন। হ্যাঁ, কাঁচা তরকারি থাকে যে এটাকে শুকাই ফেলবেন সাথে সাথে, মানে একদম সার করে বের করবেন। যারা ছাদ বাগানি বা বাগান করে তাদের জন্য এটা অনেক উপকারী একটা জিনিস। আর এটা হচ্ছে প্যানাসোনিক। প্যানাসোনিকের না? এটা অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস প্যানাসোনিক হলো। প্যানাসোনিক। আর এটা ফ্যানের দাম পড়বে আপনার 3,000 টাকা। এই ফ্যানটার দাম পড়বে 3,000। স্ট্যান্ড ফ্যান, মেড ইন মালয়েশিয়া। আচ্ছা, এখানে একটা আপনার ওই যে ইনস্ট্যান্ট গিজার আছে, আচ্ছা, দাম পড়বে 3,000 টাকা। ওকে, ইনস্ট্যান্ট গিজার। এটা হচ্ছে আপনার কোরিয়ান। এখানে একটা অরিজিনাল জাপানি আছে আপনার, ওই এটা কি বলে ম্যাগনেট, যে মেড ইন জাপান। দেখেন মেড ইন জাপান। মসজিদের জন্য কেউ যদি নিতে চায় 1,000 টাকা, আর যেমনি মসজিদ সারাতে চাইলে 1,500 টাকা। এটা কি? এটা হচ্ছে আপনার ডিসি মোটর ফাম্বার, গাড়ির ফাম্বার 12 ভোল্ট যে গাড়িতে আছে, ওই গাড়িতে এমার্জেন্সি ফার্ম দিতে পারবে। কোনো টুরিস্টে গেলে যদি কিছু না পায় তাহলে এটা দিয়ে ফার্ম দিতে পারবে। এটা দাম পড়বে 5,000 টাকা। এই মাল্টিপ্লাগটা তো সুন্দর রাউন্ড শেপ। রাউন্ড শেপ কেউ নিতে চাইলে পড়বে 700 টাকা। এটাও তো অনেক বড় একটা আছে। এটা 700 টাকা, এটা নিলে 500 টাকা। এখানে ডিপ আছে 200। এটা হলো আইসক্রিমের ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটা 270 লিটার। এটা কেউ নিতে চাইলে পড়বে 30,000 টাকা। 30 পড়বে। কত লিটার এটা? 270। এটার ইয়েটা কি, নামটা কি? হায়ারের। হ্যাঁ, হায়ার। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এটা হচ্ছে রানিং, কোনো কাজ নেই। পোলার 500 লিটারের আইসক্রিমের। হ্যাঁ, আইসক্রিমের ডিপ ফ্রিজ। এটা কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার 70,000 টাকা। আচ্ছা, আর সিঙ্গেল দামাদামি করতে পারবে। ওভেন, এখানে এলজি ফ্রিজ, ওইটা আগে বলছিলাম আমি 20,000 টাকা। এটা ইনভার্টার ফ্রিজ এখনো অবশ্য, সরি আগে আমি 22 না 23,000 টাকা বলছিলাম, এটা 20,000 টাকা দিয়ে দেবো। ইনভার্টার লাইনার, একটা কম্প্রেসারের দাম আছে আপনার 15,000 টাকা। ইনভার্টার না? হ্যাঁ, ইনভার্টার লাইনার। ভিতরটা দেখি। ভিতরে ফ্রেশ আছে, রোলিং ফ্লোর। এমনি তো কোনো কাজ হয় না নাকি? কোনো কাজ নেই, জেনুইন অরিজিনাল। এগুলো আমি গ্যারান্টি, কোনো কাজ নেই, এটা গ্যারান্টি সহকারে বলে দিব। এটা হচ্ছে ওভেন 110 ওয়েস্ট ব্র্যান্ড, 110 মাইক্রো ওভেন, একদম ফ্রেশ। ভিতর দেখেন, এটা কনভার্টার সহ করবে 7,000 টাকা। ওই যে ওরকম একটা কনভার্টার দেবে 7,000 সহ করবে 7,000 টাকা। আর এটা হচ্ছে 3D আপনার কমার্শিয়াল। এই যে দেখেন কমার্শিয়াল, আর না মেড ইন কোরিয়া। মেড ইন কোরিয়া পিছনে লেখা আছে এইরকম, একদম ফ্রেশ আছে। ইন্ডাকশন এটা? হ্যাঁ হ্যাঁ, এটা নিতে চাইলে পড়বে 18,000 টাকা। কত? 18? হ্যাঁ, 18,000 টাকা। কমার্শিয়াল। দুটো ফ্রিজ আছে, কিন্তু ফ্রেশ আছে, খারাপ দাম মোটামুটি। এটার দাম পড়বে 10,000 টাকা। অরিজিনাল সবকিছু, হ্যাঁ সবকিছু অরিজিনাল আছে। এটাও সেম, এটাও সেম। মানে এগুলো 10-10 করে পড়বে। এখানে আইস মেকার আছে, এখানে হলো আইস মেকার 220 আইস মেকার। এগুলো পড়বে আপনার 8,000 টাকা করে। তো দুইটা আছে যে একই রকম, দুইটা আইস মেকার। ফ্যানটা আগে দেখাচ্ছিলাম, এখানে একটা গাছ, এই যে ফ্যানগুলো কাছে থেকে দেখাই দিই। কত করে জানি পড়বে বললেন? এখানে বলেন। 2,500 টাকা বলছিলাম মনে হয়। এখানে একটা গাছ কাটার মেশিন আছে আপনার, ওই যে দেখেন ওই যে গাছ কাটার, এটার দাম পড়বে আপনার 5,000 টাকা। প্লেট সহকারে আছে 4-5টা। এটা কি? প্লেট, এটার প্লেট। ও এগুলোর প্লেট। দেখেন এটি ইনটেক প্লেট আছে, এই যে দেখেন ইনটেক প্লেট। ঠিক আছে। তারপর এটা সিলার ফ্রিজ আছে, সব এটা হলো চিলার। হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ আছে, চালু আছে। এই নেম প্লেটটা দেখেন, এখানে ডিজিটাল মিটার আছে। এটা কেউ নিতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চিলার একটা ফ্রিজ আছে, এটা কারো দরকার হলে ফোনে যোগাযোগ করতে হবে। এটাও সেলার, দেখাই দেখি জিনিসটা। এটা হচ্ছে সিলার, এটাও চিলার, মেড ইন কোরিয়া। এটা হলো এসএস এর।
হ্যাঁ সম্পূর্ণ এটা আপনার নাম্বারে যোগাযোগ করলে রেট বলে দিতে। আচ্ছা সম্পূর্ণ ভিতরে হেভি জায়গা দেখেন একদম ও এ তো বিশাল অনেক বড় ভিতরে অনেক জায়গা না একদম ফ্রেশ এটা কমার্শিয়াল হ্যাঁ কমার্শিয়াল যারা হোটেল রেস্টুরেন্টের জন্য হ্যাঁ এগুলো সব ফোনে যোগাযোগ করতে হবে হ্যাঁ এগুলো ইন্টারন্যাশনাল প্রাইস অনেক প্রায় ইন্টারন্যাশনাল প্রাইস 2.5 লাখ টাকা আপনি তো আর 2.5 লাখ টাকা আমি তো 2.5 লাখ টাকা দিয়ে দিতে তারপর এখানে আছে ইনভার্টার একটা ও এখানেও আছে তো এই যে এটা হচ্ছে ইনভার্টার এটা দেখেন এটা হচ্ছে জাপান এটা ইনভার্টার হ্যাঁ ডাবল কম্প্রেসর এটা দেখেন ডাবল কম্প্রেসর এখানে ভিতরে ডাবল কম্প্রেসর দেখে এটা দেখেন একদম ফ্রেশ ডাবল ডোরের এটা হচ্ছে ডিপ এক সাইড হচ্ছে ডিপ এই শুধু এক দরজা ডিপ আর বাকিগুলো পুরোটা নরমাল আচ্ছা মানে এতটুকু শুধু ডিপ থাকবে আর বাকি সবই নরমাল সব নরমাল আচ্ছা এটাগুলো আছে আমি উপরে তুলে রাখছি দেখা যাবে এটাও ফোনে যোগাযোগ করতে হবে নিতে চাইলে জ্যাম এখানে ফ্যান আছে এই যে ফ্যান এগুলো এই বিস্কুটের ফ্যান আমি কিসলে 3000 টাকা স্টার্ট করি কত পড়বে 3000 টাকা 3000 এই দিয়ে আবার এখানে বাবুনো এটা গাছ কাটা এটা হচ্ছে হ্যাঁ এটা গাছ কাটা বিট করবে যে বিট মাঠে একটা বিট দেয় না গাছ কেটে ওটা বিট হবে আর কি ফুটবল মাঠে একটা বিট হয় ওটা থেকে ভাবে দেবে এটা এগুলো জাপানি এই জায়গায় লেখা আছে বাবুনো এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে আর এখানে এসে একটা সেক্টর হ্যাঁ এটা হচ্ছে আপনার ফুল একটন সাইন কোড এটা কেউ নিতে চাইলে পড়বে 35,000 টাকা ফুল 12,000 ফিট আপনার কমলা এটা হচ্ছে আপনার ফোন একটন এটাও এসি হ্যাঁ এটাও এসি এটা হচ্ছে অল মডেল জাপান এটা আবার জাপানের জাপানি সে কাঠের বডি এটা আছে হ্যাঁ এটা যে অল মডেল কাঠের বডি এটার দাম পড়বে আপনার 15,000 টাকা আচ্ছা অ্যান্টিক ইয়ার এসি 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 আর ওদিকে একটু দেখেন একটা হটপট আছে এসএসএ এটা হলো হটপট এটা দাম হলো 2000 টাকা এখানে হচ্ছে আপনার বেকম আছে এলজি এটা 5000 টাকা পড়বে তার অবস্থায় 220 এটা 220 এটা 220 রাইস কুকার এটার পড়বে 5000 টাকা এটা পড়বে 4000 টাকা এটাও পড়বে 4000 টাকা এটা ইনটেক একটা মিডিয়া রুম হিটার আছে এটার দাম পড়বে 8000 টাকা ইনটেক আর এখানে আছে আপনার যাদের ফার্ম করে পশু পাখি ঠান্ডা লাগে যে এই জন্য এটা বাতাস স্পিডে ব্লোয়ার টাইপের হিটার আবার কেউ নিতে চাইলে পড়বে 5000 টাকা ওখানে একটা গিরি এবং ইনডোর আছে না এগুলো ইনডোর প্রাইস আছে বড় এসে আছে সেক্টর গিরি আচ্ছা কেউ নিতে চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে হবে আর ওখানে আমার একটা স্প্রে আছে এটা হ্যাঁ 20 লিটার এটা হাইড্রোলিক এটাও বিমান বন্দর থেকে পাইছি এটার দাম পড়বে 15,000 টাকা আচ্ছা এখানে একটা গ্লাস আপনার ওই যে হিটার আছে সোলা আছে একটা এটা কি পোর্টেবল চুলা হ্যাঁ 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 সোলা আছে বড়টা 5000 টাকা আর এটা হলো চুলা হ্যাঁ ইলেকট্রিক চুলা এটা হ্যাঁ ইলেকট্রিক চুলা কত এটা পড়বে আপনার 5000 টাকা আর পোর্টেবল চুলা এটা পড়বে 1000 টাকা আচ্ছা আর এখানে একটা খালি বক্স গ্লাস লোডিং এখানে একটা জার্মানি গ্লাস লোডিং আছে কেউ নিতে চাইলে পড়বে 5000 টাকা আর এটার বক্স হচ্ছে এটা ঘাস কাটারের এগুলোতে ঘাস উঠবে হ্যাঁ এটা তো উঠবে এটা ফিটিং করে না কি নেওয়ার সময় ফিটিং করে দিব কষ্ট করে দিক দিয়ে দিতে হবে টায়ার আছে তো আমার কাছে ডায়ার অনেক আছে 6 কেজি 7 কেজি হ্যাঁ ডায়ার এখানে 6 কেজি 7 কেজি অনেক ডায়ার আছে কেউ নিতে চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে ডিরেক্ট করে নিতে হবে কারো যদি ড্রায়ার দরকার হয় তাহলে ফোনে যোগাযোগ করে নিতে হবে আর কি অনেক আছে 6 কেজি 7 কেজি এটাও ড্রায়ার হ্যাঁ সব ডায়ার এটাও প্যানাসোনিক এটা পিকো এটা সম্পূর্ণ সেন্সর সিস্টেম আইরন সহকারে আচ্ছা
এটা হচ্ছে ডলি মাইক্রো ডলি আসিয়ান দরজা খোলা একদম লাগাতে হবে। আচ্ছা ওটা সেম ডিজাইন 220 100 তো দুটোই আছে, যে যেটা নিতে সেটা নিতে পারবে। সরি আপনি এটা একটু দেখেন, এটা হচ্ছে ইনটেক রং স্প্রে হাইড্রোলিক। দাঁড়ান, এটা এটা কি হাইড্রোলিক রং স্প্রে, রং স্প্রে করে এটা দিয়ে? হাইড্রোলিক ইনটেক আবার। আচ্ছা এটা কেউ নিতে ছিল 10,000 টাকা। 10,000 টাকা পড়বে না? গাড়িটারই রং করে, যে কিছু করতে পারবে হাইড্রোলিক। আদার বিল ভাই এটা ও এটা হচ্ছে ইন্দোনেশিয়া ফার ঘন্টায় 15 লিটার, একদম ফ্রেশ চালু আছে, সম্পূর্ণ চালু আছে। আচ্ছা এটার দাম পড়বে আপনার 12,000 টাকা, আগে 15,000 টাকা পড়তো। আচ্ছা আচ্ছা, ও উপরে ওই যে পানি খাওয়ার ইয়ে না? পানি আছে, অলরেডি পানি আছে, দেখেন একদম ফ্রি পানি। এই যে দেখেন একদম পানি আসতেছে কোথা থেকে? এই পানি এখানে জমা ছিল, ও জমা ছিল, আমি সার্চ দিয়েছি তখন জমা হয়েছে। এই যে কালারটাও সুন্দর, গ্রিন গ্রিন। ওখানেও তো আরেকটা আছে এই যে। ফ্রেশ আছে। এটা হচ্ছে ওয়াটার কুলার। আচ্ছা, ওয়াটার কুলার এটা পড়বে আপনার 10,000 টাকা, এটাও পড়বে 10,000 টাকা। এটা ও এখানেও তো আছে অনেকগুলো। এটা হচ্ছে সার্পেল, একদম শার্পেল না? একদম ফ্রেশ। এটা হচ্ছে হট কুল, আর এটা হচ্ছে শুধু মানে এটাতে আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।